হে ভাদ্র লহ প্রণাম। 1295 সাল শুভ তিরিশা ভাদ্র মাসখানি তাল নবমী তিথির মধুর প্রাতে হাসেন দিনমণি। বিশ্ব স্রষ্টা যিনি তিনি আজ স্বয়ং হলেন শ্রেষ্ঠ, নররূপে জগতের কল্যাণে পৃথ্বী মাঝে হলেন ভূমিষ্ঠ। কেশহীন চাঁদ মুখে হাসেন ভুবন ভুলানো হাসি, বিচ্ছুরিছে আলোর ছটা চারিদিকে দেখে গ্রামবাসী। ছুটাছুটি হুড়োহুড়ি শুরু হলো এক মহা জাগরণ, নন্দের দুলাল এলেন মর্তে এ এক নবশিহরণ। ধীরে ধীরে বাড়ে শিশু কত লীলা কত খেলা করি, যেই দেখে তারই স্বাদ জাগে একটিবার কোলে তুলি। শিশু হইতে বালক, বালক হইতে কিশোর কমল, ক্রমে ক্রমে সুন্দর সুঠাম রূপ এরূপ বিরল। কত সহস্র নরলীলা করেন ঠাকুর অনুকূল, কীর্তন আনন্দে পুলকিত মন ভাঙে মনের ভুল। জ্যোতিষ্কের উজ্জ্বল জ্যোতির ছটা নামানে বাধা বিঘ্ন, জনমনে আসে শান্তি সুখ ঘোঁচে হিংসা দেশ দুঃখ দৈন্য। দয়ালের ভাবধারা যজন যাজন আর ইষ্টভৃতি, জীবনবৃদ্ধির এই তো মূল স্বস্তয়নী পঞ্চনীতি। জন্ম হতে আমৃত্যু বেঁচে থাকা বেড়ে ওঠার যতেক তুক, শত সহস্র বাণী বর্ষিল শ্রীমুখে মানবারে দিতে সুখ। ভালোবাসার মূর্ত প্রতীক প্রেম বিলান ঘরে ঘরে, মানুষই সম্পদ তার জীবন জুড়ায় যায় তার আশ্রয়ে। পাপি তাপি উদ্ধার হয় তাঁর শ্রীচরণ পরশনে, মুখ হয় মুখরিত পঙ্গু ডিগায় পাহাড় তাঁরই নাম গুণে। বধির হয় উচ্ছ্বসিত তাঁরই সুমধুর কীর্তন শুনে, সৎসঙ্গ চায় তো মানুষ সদ্দীক্ষা এক্ষুনি নে। মানবের মুখে মুখে শুধু একটি নাম রাধাস্বামী নাম, আকাশে বাতাসে জগতের পাশে শুধু অনুকূল ধাম। চারিদিকে ধ্বনিছে শুধু বন্দে পুরুষোত্তমময় ধ্বনি, পূজিছে সবে ফুল চন্দনে প্রিয় পরমের শ্রীচরণখানি।